बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु अलैकुम प्रिय शिक्षार्थीरा प्रथमे आमी महान आल्ला ताला दरबारे शुक्रिया ज्ञापन करछि जे ए करोना कालीन महामारी मध्ये आमी एवं तुम्हरा सकले आमरा आल्लाह रहमते सुस्थ आछि। तो शिक्षार्थीरा नैशनल कलेज आयोजित 2021 शिक्षाबर्षे शिक्षार्थीदेर उद्देश्य आज के आमार लाइव क्लासे सकल के स्वागत। शिक्षार्थी आशा करछि तोमरा आमार साथे लाइवे संयुक्त होयेछो। शिक्षार्थीरा बोर्ड क्लियर देखा जाच्छे किना, तोमरा साउंड क्लियर आछे किना आमाके एकटु जानाबे। तोमरा आमार कथा शुनते पाच्छो किना एटी आमाके एकटु जानाबे। धन्यवाद गाजी रुमान, धन्यवाद मारुफा। आमाके एकटु जानाबे जे बोर्ड क्लियर देखते पाच्छो किना, साउंडटी आमार कथा शुनते पाच्छो किना। शिक्षार्थीरा एकटु आउट साउंड तोमरा पाबे एई कारणे जे रूमेर भेतरे फैन चलछे, ताछाड़ा बाइरे कन्स्ट्रक्शन काज चलछे। तो लक्ष्य करो आमी आज के तुम्हारे साथे सप्तम अध्याय जे 7.6 प्रश्नमाला आमरा पढ़ाछी सेखाने एकटी सृजनशील प्रश्न ढाका बोर्ड 19 एसेछे। लक्ष्य करो ढाका बोर्ड 2019 क्वेश्चन नम्बर 6 सेई सृजनशील प्रश्नटि निये आमी एखन प्रथमे तोमादेर साथे आलोचना करब। तो देखो उद्दीपके ठीक एरकम एकटि त्रिभुज, एटाई आमादेर ढाका बोर्ड 19 6 नम्बर कोश्चेनेर उद्दीपक एटी छिल। ए बी सी एकटा त्रिभुज, ए कोणके बला हयेछे आलफा कोण, बी कोणके बला हयेछे बीटा कोण, एबं सी कोणेर त्रिभुजे बाहिरे बहिस्थ कोणके बला हयेछे गामा कोण। ताहले जदि उद्दीपके त्रिभुज ए बी सी एर ए कोण आलफा, बी कोण बीटा एबं त्रिभुज सी ए बी सी एर सी कोणेर बहिस्थ कोणटि गामा हय, तबे उद्दीपकेर आलोके प्रमाण करो जे ग नम्बर कोश्चेनटी कज स्कोयर आलफा प्लस कज स्कोयर बीटा प्लस कज स्कोयर गामा इक्वल टू 1 प्लस 2 कज आलफा कज बीटा एवं कज गामा। ठीक सेम अंकटी एटी आमादेर एसयु आहमेदेर बोइते कोश्चेन नम्बर 15 एभावे आछे, आलफा प्लस बीटा समान समान गामा होले प्रमाण करो जे कज स्कोयर आलफा प्लस कज स्कोयर बीटा प्लस कज स्कोयर गामा इक्वल टू 1 प्लस कज आलफा कज बीटा कज गामा। शिक्षार्थीरा निश्चय प्रश्नटी तोमरा बुझते पेरेछो। तो लक्ष्य करो आमी एखन प्रश्नटी समाधाने चले जाच्छी। प्रमाण एटि प्रमाण करते बोलेछे, आमी प्रमाणे चले जाच्छी। आमी सृजनशील प्रश्नटाय सब देखाबो। तो लक्ष्य करो प्रथमे आमरा लिखबो उद्दीपक, उद्दीपकेर चित्र होते पाई आलफा प्लस बीटा इक्वल टू गामा, कारण त्रिभुजेर बहिस्थ कोण विपरीत अंतस्थ कोणद्वयेर द्वयेर समष्टि समान। আমরা সরাসরি উদ্দীপকের আলোকে উদ্দীপকের যে চিত্র আছে আমরা লিখতে পারি গামা সমান সমান আলফা প্লাস বিটা, অর্থাৎ আলফা প্লাস বিটা সমান গামা, কারণ ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, এটি একটি সূত্র। তো আমরা এখন প্রমাণে চলে যাচ্ছি। লক্ষ্য করো উদ্দীপক থেকে আমরা এটি লিখে ফেললাম, যে শর্তটি সেটি আমরা লিখে ফেললাম। এখন আমি প্রমাণে যাব। প্রশ্নটি সম্পূর্ণ আমি মুছে ফেলছি।
তোমরা উঠাতে পেরেছো কিনা, নিশ্চয়ই তোমরা বইতে পেয়েছো। বা ঢাকা বোর্ড 19-এর প্রশ্ন, প্রমাণ চিত্র হতে পায় আলফা প্লাস বিটা ইকুয়াল টু গামা, তার কারণ ত্রিভুজে বহিঃস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয় সমষ্টির সমান। তাহলে এখন প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কজ স্কোয়ার আলফা প্লাস কজ স্কোয়ার বিটা, আমরা ঠিক এভাবে উপস্থাপন করব, কজ স্কোয়ার গামা ইকুয়াল টু 1 প্লাস কজ আলফা ইনটু কজ বিটা ইনটু কজ গামা। এ ধরনের অনেক অঙ্কই আমরা ইতোমধ্যে সলভ করেছি, আশা করি এটাও তোমরা সলভ করতে পারবে। তারপরেও আমি যেহেতু এটি একটি বোর্ড কোশ্চেন আমি করে দিচ্ছি। তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল টু কজ স্কোয়ার আলফা প্লাস কজ স্কোয়ার বিটা প্লাস কজ স্কোয়ার গামা ইকুয়াল টু, আমরা প্রথম দুটো পদের মধ্যে হাফ ইনটু টু গুণ করবো, কজ স্কোয়ার আলফা প্লাস টু কজ স্কোয়ার গাম বিটা প্লাস কজ স্কোয়ার গামা। শিক্ষার্থীরা, আমরা প্রথম দুটো পদের মধ্যে আমরা কি করব, হাফ এবং টু গুণ করব। তোমরা দেখতে পাচ্ছ না, কেউ তানভীর আছো, জাহিদ আছো, তারপরে মিজানুর রহমান আছো, আমাকে একটু জানাবে তোমরা বুঝতে পারছো কি না। তো দেখো, লক্ষ্য করো, প্রথম দুটি পদের মধ্যে আমরা যে স্কোয়ার থাকা আমাদের চলবে না, শেষেরটা আমাদের কমন যাবে, তাই আমরা সবগুলো অঙ্ক একই রুলসের এখানে কার্যকরী হচ্ছে। তাহলে হাফ ইনটু আমরা সূত্র ভাঙাচ্ছি, 1 প্লাস কজ স্কোয়ার আলফা সমান সমান এখানে 2 কজ স্কোয়ার আলফা ইকুয়াল টু 1 প্লাস কজ 2 আলফা প্লাস 1 প্লাস কজ 2 বিটা প্লাস কজ স্কোয়ার গামা, যেহেতু কজ স্কোয়ার 2 কজ স্কোয়ার এ ইকুয়াল টু 1 প্লাস কজ 2 এ, এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করেছি। তো লক্ষ্য করো শিক্ষার্থীরা, ইকুয়াল টু হাফ ইনটু, এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, 1 প্লাস 1 হচ্ছে 2 প্লাস ফার্স্ট ব্র্যাকেট কস 2 আলফা প্লাস কস 2 বিটা প্লাস সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ কজ স্কোয়ার গামা। এখন হাফটা আমরা গুণ করে দিব, হাফ ইনটু 2 প্লাস হাফ ইনটু কজ 2 আলফা প্লাস কজ 2 বিটা প্লাস কজ স্কোয়ার গামা। এখন আমরা সূত্রের অ্যাপ্লাই করব, হাফ হাফ আর টু গুণ করলে কাটাকাটি 1 প্লাস হাফ ইনটু, এখানে কস সি প্লাস কস ডি সূত্র অ্যাপ্লাই হবে, 2 কস সি প্লাস ডি বাই 2 আলফা প্লাস 2 বিটা ডিভাইডেড বাই 2 ইনটু কস 2 আলফা মাইনাস 2 বিটা ডিভাইডেড বাই 2 প্লাস কজ স্কোয়ার গামা। আমরা এখানে যে সূত্রটি অ্যাপ্লাই করেছি সেটি হচ্ছে, দেখো পূর্বে আমরা এ ধরনের অঙ্ক করেছি, ঠিক একই সিস্টেমে কিন্তু যাচ্ছে,
আমরা যে সূত্রটি ব্যবহার করেছি সেটি হচ্ছে cos c মাইন প্লাস cos d ইকুয়াল টু 2 cos c প্লাস d বাই 2 ইনটু cos c মাইনাস d বাই 2। শিক্ষার্থীরা এই যে এখানে যে আমরা নিচে জায়গা হয়নি দেখে আমি উপরে লিখেছি, এখানে যে cos c প্লাস cos d সূত্র অ্যাপ্লাই করেছি 2 cos c প্লাস d বাই 2, এখানে c হচ্ছে 2 আলফা আর d হচ্ছে 2 বিটা ধরা হয়েছে, তাহলে cos c প্লাস cos d 2 cos c প্লাস d বাই 2 ইনটু cos c মাইনাস d বাই 2, আর এই প্লাসটে cos স্কোয়ার গামা যা আছে তাই আমরা লিখে দিয়েছি, আমরা এই সূত্রটি ব্যবহার করেছি ইকুয়াল টু 1 প্লাস এখানে 2 হাফ আর 2 কাটা যায় আর এখানে cos ভিতর থেকে 2 কমন যেয়ে কাটা যায়, তাহলে থাকছে হচ্ছে cos আলফা প্লাস বিটা ইনটু cos আলফা মাইনাস বিটা আর বাহিরে cos স্কোয়ার গামা। আশা করছি এতটুকু তোমাদের উঠানো হয়েছে। জান্নাতুল গুলশান, আমাকে একটু জানাও, আহমেদ, শুভ, সাব্বির, আমাকে জানাও তোমরা বুঝতে পারছো কি না, কোনো সমস্যা হচ্ছে কি না আমাকে একটু জানাও। মিজানুর রহমান, জান্নাতুল গুলশান, সাব্বির, আহমেদ, শুভ, আমাকে একটু জানাবে যে তোমাদের কোনো প্রবলেম আছে কি না বা তোমরা উঠাতে পেরেছো কি না। তো দেখো আমি নিচের দিকে একটু মুছে ফেলছি, আশা করছি উষানো হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা আমাদের যে উদ্দীপকে আলফা প্লাস বিটা সমান গামা ছিল, এখানে ওয়ান প্লাস কস গামা ইনটু কস আলফা মাইনাস বিটা প্লাস কস স্কোয়ার গামা, এখানে আমরা কোথা থেকে লিখেছি যেহেতু আলফা প্লাস বিটা ইকুয়াল টু গামা, আমাদের উদ্দীপকের থেকে তথ্য আমরা পেয়েছিলাম। এখন লক্ষ্য করো, ধন্যবাদ গুলশান রেসপন্স করার জন্য। তো লক্ষ্য করো এবার আমরা এই যে দ্বিতীয় ও তৃতীয় পদ থেকে কস গামা কমন যায়, দ্বিতীয় ও তৃতীয় পদ থেকে কস গামা কমন যায়, তো আমি দ্বিতীয় ও তৃতীয় পদ থেকে কস গামা কমন নিচ্ছি, ওয়ান প্লাস কস গামা কমন নিলে সেকেন্ড ব্র্যাকেট কস আলফা মাইনাস বিটা প্লাস কস গামা, তাহলে ইকুয়াল টু ওয়ান প্লাস বাহিরের কস গামাটাকে আমরা কোনো মান বসাবো না কিন্তু ভিতরের কস গামাকে কস আলফা মাইনাস বিটা প্লাস কস আলফা প্লাস বিটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, যেহেতু আলফা প্লাস বিটা ইকুয়াল টু গামা উদ্দীপকে তথ্য। তাহলে লক্ষ্য করো, ওয়ান প্লাস কস গামা ইনটু কস আলফা মাইনাস বিটা প্লাস কস আলফা প্লাস বিটা হচ্ছে টু কস আলফা কস বিটা, আর এখানে যদি একটা মাইনাস থাকে তাহলে সেটা হয়ে যায় টু সাইন আলফা সাইন বিটা। তাহলে তোমরা নিশ্চয়ই সূত্রটি একটু দেখে নিতে পারো তোমাদের বই থেকে, কস আলফা মানে আমাদের সূত্রে এ মাইনাস বি কজ এ মাইনাস বি প্লাস কজ এ প্লাস বি সমান সমান টু কজ এ কজ বি, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে সেটা টু সাইন এ সাইন বি, তাহলে আমাদের এখানে সূত্র হবে টু কস আলফা কস বিটা।
cos alpha cos beta সূত্র অ্যাপ্লাই করেছি যেহেতু cos a minus b plus cos a plus b equal to 2 cos a cos b এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করেছি তাহলে আমাদের অঙ্কের প্রমাণটি হয়ে গিয়েছে 1 plus 2 cos alpha cos beta into cos gamma তাহলে equal to right hand side প্রমাণিত আশা করছি অঙ্কটি তোমরা শিক্ষার্থীরা বুঝতে পেরেছো অঙ্কটি বুঝতে পেরেছো কিনা এটি বোর্ড কোশ্চেন আসা একটি অঙ্ক আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোনো সমস্যা আছে কিনা আমাকে একটু জানাবে শিক্ষার্থীরা আশা করছি তোমরা কোশ্চেনটি বুঝতে পেরেছো কোনো সমস্যা আছে কিনা আমাকে তোমরা বুঝতে পেরেছো কিনা আমাকে কমেন্ট করে জানাও জান্নাতুল গুলশান জাহিদ হাসান তানভীর আমাকে জানাবে তানজিনা ফেদোসি আমাকে জানাও যে অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো কিনা উদ্দীপকের আলোকে এই অঙ্কটি আমরা সমাপ্ত করেছি এখন আমি বইয়ের আর একটি অঙ্ক তোমাদের সাথে করব যেটি এবং এই প্রশ্নমালা আমরা আজকে শেষ করব দেখো আরেকটি ছোট্ট একটি অঙ্ক আজকে আমরা করব করে এই প্রশ্নমালা শেষ করব পরবর্তী ক্লাসে আমরা এখান থেকে নতুন অঙ্ক অর্থাৎ নতুন প্রশ্নমালা শুরু করব তোমাদের বই অনুসারে অর্থাৎ সাহার বই অনুসারে চারের এক নম্বর কোশ্চেনটি আমরা অসীম কুমার সাহার বই অনুসারে চারের এক নম্বর কোশ্চেনটি আমরা করছি যদি এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু পাই হলে প্রমাণ করো যে cot b into cot c plus cot c into cot a plus cot a into cot b equal to 1 প্রিয় শিক্ষার্থীরা এটি একটি প্রশ্ন যেটি তোমাদের ভর্তি পরীক্ষাগুলোতে আসে ভিডিওটা ডিস্টার্ব করছে শিক্ষার্থীরা বিথি মজুমদার আমাকে একটু জানাবে এখন ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা হ্যাঁ বোর্ড ক্লিয়ার না এখন বোর্ডটি ক্লিয়ার আছে কিনা সেটি আমাকে জানাবে আমি বুঝতে পেরেছি বোর্ড ক্লিয়ার ছিল না একটু ডিস্টার্ব হয়েছে আমরা নতুন অঙ্কটা লেখার সাথে আশা করি এখন বোর্ডটি ক্লিয়ার আছে আমাকে একটু তোমরা জানাও বোর্ডটি ক্লিয়ার আছে কি না নেট সমস্যার কারণে মোট মাঝে মাঝে একটু ডিস্টার্ব হয় এখন বোর্ডটি ক্লিয়ার আছে নিশ্চয় আশা করছি এখন বোর্ডটি ক্লিয়ার আছে ধন্যবাদ তো দেখো আমরা অঙ্কটি কী করে সলভ করবো খুব সোজা প্রমাণ দেয়া আছে
দেয়া আছে এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু পাই ইমপ্লাইজ দ্যাট এ প্লাস বি ইকুয়াল টু পাই মাইনাস সি ইমপ্লাইজ দ্যাট যেহেতু অঙ্কটার প্রমাণ আমাদের কটে তাহলে কট উভয় পক্ষে আমরা কট নেব ইকুয়াল টু কট পাই মাইনাস সি। তাহলে এখন তোমাদের কাছে একটি প্রশ্ন থাকবে কট পাই মাইনাস সি সমান কী হবে। আমি কট এ প্লাস বি সূত্রটি লিখছি। কট এ প্লাস বি সূত্র হচ্ছে কট এ ইনটু কট বি মাইনাস ওয়ান কট পাই মাইনাস সি সমান কী আছে আমাকে একটু জানাও। কস পাই মাইনাস সি সমান কী হবে? শিক্ষার্থীরা, ক্লাসটি কেটে যাওয়ার উপক্রম হয়েছিল। কট পাই মাইনাস সি সমান কজ 180 ডিগ্রি মাইনাস থিটা। সূত্রটি কট 180 ডিগ্রি মাইনাস থিটা। দেখো আমি সাইডে তোমাদের লিখছি একটু হেল্প করার জন্য। কট এক নম্বর সূত্রটা হতে পারে এক নম্বর কট পাই মাইনাস সি সমান সমান কট সি, দুই নম্বর কট পাই মাইনাস সি সমান সমান মাইনাস কট সি, তিন নম্বর কট পাই মাইনাস সি সমান সমান টেন সি। প্রিয় শিক্ষার্থীরা, 1, 2, 3 এর মধ্যে কোনটি সঠিক হবে সেটি আমাকে একটু, এক সঠিক না দুই সঠিক না তিন সঠিক। তানভীর হাসান লিখেছ মাইনাস কট সি, দুই নম্বর অর্থাৎ দুই নম্বরটি সঠিক। আরও যারা লাইনে আছো তাদের উত্তর আমি চাচ্ছি, তো আমাকে বলো এক সঠিক না দুই সঠিক না তিন সঠিক। 1, 2, 3 এর মধ্যে কোনটি সঠিক? 1, 2, 3 এর মধ্যে কট বাই মাইনাস সি কোনটি সঠিক হবে? 1, 2, 3 কোনটি সঠিক হবে? আমি আরও যারা জান্নাতুল গুলশান আদার্স যারা লাইভে আছো তাদের কাছ থেকে উত্তরটি চাচ্ছি। ধন্যবাদ। আমাকে জান্নাতুল গুলশান, তানভীর উত্তর দিয়েছ, জাহিদ হাসান আছো, আমাকে জানাও যে কোনটি সঠিক। একজনের উত্তর পেয়েছি, বাকিরা জানাও। 1, 2, 3 এই যে পাশে আমি লিখে রেখেছি, এক কট পাই মাইনাস সি ইকুয়াল টু কট সি, দুই পাই মাইনাস সি ইকুয়াল টু মাইনাস কট সি, এবং তিন কট পাই মাইনাস সি ইকুয়াল টু টেন সি, কোনটি সঠিক হবে আমাকে? এর মধ্যে একটি সঠিক আর বাকি দুটি ভুল আছে, তাহলে কোনটি সঠিক আমাকে জানাবে? কোনটি সঠিক আমাকে জানো। জান্নাতুল গুলশান, কোনটি সঠিক হবে আমাকে জানাও। আচল আছো, কোনটি সঠিক হবে আমাকে জানাও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। 1, 2, 3 কোনটি সঠিক হবে? 1, 2, 3 এর মধ্যে কোনটি সঠিক হবে? ধন্যবাদ জান্নাতুল গুলশান, ধন্যবাদ জাহিদ হাসান, দুই নম্বরটি সঠিক, ধন্যবাদ, তোমাদের উত্তর সঠিক হয়েছে। তাহলে আমি মুছে দিচ্ছি। দেখো অঙ্কটা প্রায় তাহলে মাইনাস কট সি। এখন আমরা আড়াআড়ি গুণ করব। তাহলে আড়াআড়ি গুণ করলে কট এ ইনটু কট বি মাইনাস ওয়ান ইকুয়াল টু মাইনাস কট সি ইনটু কট বি প্লাস কট এ। এখন আমরা গুণটি ভেঙে ফেলব। কট এ ইনটু
cot b minus 1 equal to minus cot b into cot c minus cot c into cot a. প্রিয় শিক্ষার্থীরা আমরা জানি এর পরে b হয়, b এর পরে c হয়, c এর পরে a হয়, এর পরে b, b এর পরে c, c এর পরে a হয়। তাই এখানে আমরা দেখো cot c আর cot b আছে, তাহলে cot b টা আগে লিখেছি তারপর cot c, আর এখানে cot a আছে cot c আছে, তাহলে cot c, c এর পরে a হয়, তাই cot c আগে লিখেছি cot a পরে লিখেছি। তো লক্ষ্য করো আমাদের এবার সাইড চেঞ্জ করলে অঙ্কটি সলভ হয়ে যাবে। আমরা এবার বাম পক্ষ থেকে ডান পক্ষে সব নিয়ে আসবো, তাহলে cot b ইন্টু cot c প্লাস cot c ইন্টু cot a। আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে আসলাম, বাম পক্ষে cot a প্লাস cot b আছে, cot a প্লাস ইন্টু cot b মাইনাস 1 ইকুয়াল টু 0, তাহলে ইমপ্লাইজ দ্যাট cot b ইন্টু cot c প্লাস cot c ইন্টু cot a প্লাস cot a ইন্টু cot b ইকুয়াল টু 1 প্রমাণ নিতে। আশা করছি প্রমাণটি তোমরা কমপ্লিট করতে পেরেছো। তো শিক্ষার্থীরা অঙ্কটি বুঝতে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তো এই প্রশ্নমালার আমাদের যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ছিল সবগুলোই আমি প্রায় সলভ করে দিয়েছি। এই নিয়মের আরও অনেকগুলো কোশ্চেন তোমাদের আছে, তোমরা সেগুলো সলভ করবে। তো শিক্ষার্থীরা আশা করছি আজকে ক্লাসে যা পড়ানো হয়েছে তা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আগামী এই প্রশ্নমালার সমস্ত অঙ্কগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো সব শেষ, পরবর্তী যেদিন মঙ্গলবারে আবার ত্রিকোণমিতি ক্লাস হবে সেদিন আমি পরবর্তী প্রশ্নমালা অর্থাৎ ত্রিভুজের গুণাবলী, পরবর্তী প্রশ্নমালা হচ্ছে ত্রিভুজের গুণাবলী, প্রশ্নমালা হচ্ছে তোমাদের 7G বা 7.7, সাহার বই অনুসারে 7G, এসু আমাদের বই অনুসারে 7.7 প্রশ্নমালা আমরা সলভ করবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি পরবর্তী ক্লাসের, এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে আমার ক্লাস এখানেই শেষ করছি।